ইয়ম ইয়ম টক, এই লেবু খেতেই পারলাম না আমি। এই নে টাকা। এইখানে কি হচ্ছে আমরা তো কিছুই বুঝতে পারছি না। খেতে পারবি রাজু, একটা টক কমলা খেতে পারলে 1 বালতি লেবু ফ্রি। ঠিক আছে আমাকে একটা দে। দাঁড়া দিচ্ছি। হ্যাঁ হ্যাঁ আমি খেতে পারবো, এখান থেকে একটা লেবু নিয়ে খেতে থাকি। ইস রাজু কি টক, আমিও খেতে পারছি না। এই নে কালু, এইটা খেয়ে দেখ, এটাতে টক কম আছে। ঠিক আছে দে, দেখি খেতে পারি কিনা। দে কালু আমাকে দে, আমি খাবো। লেবুর খোসাটাও ছাড়াতে পারিস না তুই, দেখ কিভাবে ছুলতে হয়। এবার টক লেবুটা আমি খাবো, আর 1 বালতির বেশি লেবু বাড়ি নিয়ে যাবো। খাচ্ছি তোদের সামনে। লেবুটা খুব টক, তাতে কি হয়েছে? 1 বালতি লেবু তো পাবো। ইয়াম ইয়াম, ওরে বাবারে কি টক। এই দেখ। দেখলেই বোন রাজু কিভাবে ওই টক লেবুগুলো খেলো, ছি বাবারে। দে বালতি দিয়ে, আমি 1 বালতি লেবু জিতেছি, সেটা নিতে হবে। একটা বালতি দিতে কত সময় লাগে যত সব। চল কালু লেবু পেরে আনি, 1 বালতির বেশি লেবু নেওয়া লাগবে, তাড়াতাড়ি পার। তোর মাথায় কি হরবি বুদ্ধি? 1 বালতির জায়গায় আমরা 2 বালতি লেবু নিয়ে ঘর যাচ্ছি। আর তোমরা তাড়াতাড়ি লাইক করে দাও।